ব্রোমহেক্সিন একটি কার্যকর মিউকোলাইটিক এজেন্ট যা মূলত ঘন ও আঠালো কফ পাতলা করে শ্বাসযন্ত্র থেকে বের করে দিতে সাহায্য করে। এটি উৎপাদনশীল কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং অন্যান্য শ্বাসকষ্টজনিত সমস্যায় কফ পরিষ্কার করতে ব্যবহৃত হয়। ব্রোমহেক্সিনের প্রধান কাজ ও ব্যবহারসমূহ: কফ পাতলা করা। এটি শ্লেষ্মার বা মিউকাসের গঠন ভেঙে ফেলে, ফলে কফ পাতলা ও কম আঠালো হয়ে যায়। কফ নির্গমন সহজ করা। শ্লেষ্মা পাতলা হওয়ার কারণে কাশি বা থুতুর মাধ্যমে তা শরীর থেকে সহজে বের হয়ে যায়। শ্বাসনালী পরিষ্কার রাখা। ঘন কফের কারণে সৃষ্ট ব্রঙ্কোপালমোনারি ব্যাধিগুলোতে শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক করতে সহায়তা করে। সতর্কতা: এটি একটি ঔষধ, তাই সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে বমি বমি ভাব, ডায়রিয়া বা পেটে অস্বস্তি হতে পারে। বাংলাদেশে ব্রোমহেক্সিন সাধারণত ১০০ মিলি সিরাপ হিসেবে পাওয়া যায়, যার মূল্য ব্র্যান্ড ভেদে ৩০ থেকে ৪৫ টাকার মধ্যে। ৮ মিলিগ্রামের ট্যাবলেট বা ক্যাপসুলের প্রতি ইউনিটের দাম প্রায় ০.৭০ থেকে ২.০০ টাকা পর্যন্ত হতে পারে। কিছু জনপ্রিয় ব্র্যান্ডের দাম আনুমানিক: মিউকলিট ৮ মিলিগ্রাম ট্যাবলেট, প্রতি ১০টি ট্যাবলেট ২০ টাকা। মিউকলিট ১০০ মিলি সিরাপ ৩৮ থেকে ৪০ টাকা। মিউকোস্পেল ১০০ মিলি সিরাপ ৪০.১৩ টাকা। ব্রক্সিন ১০০ মিলি সিরাপ ৩০ থেকে ৩০.২০ টাকা। ব্রমহেক্সিন ১০০ মিলি সিরাপ ৩০ টাকা। এক্সপেক্টোরান ১০০ মিলি সিরাপ ৪০.১৩ টাকা। ব্রহ্মক্সল ১০০ মিলি সিরাপ ৪৫ টাকা। দ্রষ্টব্য: ওষুধের দাম ফার্মেসি বা স্থানভেদে সামান্য পরিবর্তন হতে পারে। এটি শুধুমাত্র তথ্যগত সহায়তা। রোগের চিকিৎসায় রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।